আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছে। এটা হচ্ছে স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং। এর মধ্যে রয়েছে স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং। অ্যাকচুয়ালি আমি টেক ভিডিও বানাই, মোবাইল ভিডিও বানাই, তাহলে এটা কেন বানাচ্ছি? না, এটা বানানোর কারণ অবশ্যই রয়েছে। এটা বাংলাদেশে অ্যাভেলেবল, সব জায়গাতে অ্যাভেলেবল। বাট আমাদের এখানে মুর্শিদাবাদ বা ওয়েস্ট বেঙ্গল এটা অ্যাভেলেবল না। সেই কারণে আমি অ্যামাজন অ্যান্ড ফ্লিপকার্টে কোড করতে লাগলাম। তখন দেখলাম যে এই আর কি পাওয়া যাচ্ছে। বাট প্রশ্ন এটা, যদি আমি বাই করি তাহলে 5 থেকে 6 দিন সময় লাগবে আসতে। তার মতো কীরকম কন্ডিশনে আমাদের কাছে এসব পৌঁছাবে, সেই কারণে আমি বাই করলাম। আমি ইউটিউবে কোথায় খুঁজে পেলাম না যে ফ্লিপকার্ট বা অ্যামাজনে এই গ্যাসের কাটিং ফ্লিপকার্ট বা অ্যামাজন থেকে আনবক্সিং করেছে কেউ। তাই আমি প্রথম আনবক্সিং করতে চলেছি স্মার্ট নেপিয়ার কাঠের কাটিং। তো গাই ভিডিওটি ধৈর্য সহকারে একটু দেখবেন। আসলে স্মার্ট নেপিয়ার কাঠের কাটিংগুলো 5 থেকে 6 দিন সময় লাগবে। 5 থেকে 6 দিনের মতো এর মধ্যে কেমন কন্ডিশনে রয়েছে, সবগুলো খুব খারাপ রয়েছে বা খুব ভালো রয়েছে, আমি অবশ্যই দেখতে চলেছি। চল শুরু করি। দেখুন তারা কাটিংগুলো একটা বক্সের মধ্যে একটা ক্যারি মধ্যে দিয়েছে তারা। সেই কাটিংগুলো ডেলিভারি পয়না দিই। কাটিংগুলো দিয়েছে তারা, দাগ দিয়ে দিয়েছে, সব কিছু ঠিকঠাক রয়েছে। বা একটু ছোটো করেছে কাটিংগুলো বাবা, বাস। কাটিংগুলো সব ফ্রেশ কন্ডিশনে রয়েছে, অনেক ভালো কন্ডিশন রয়েছে। তাই আপনারা যদি কেউ চান, এটা বাংলাদেশের সব থেকে অন্যতম ঘাস বা বাংলাদেশে বা এটা ইন্দোনেশিয়ার একটি ঘাস। এটা সব থেকে প্রোটিনশীল ঘাস ছাগলের জন্য, গরুর জন্য। আপনি চাইলে অ্যামাজন বা ফ্লিপকার্ট থেকে বুক করতে পারেন। অনেক ভালো কন্ডিশনে রয়েছে, মোটামুটি 6 দিন সময় লেগে আমার কাছে আসতে। তারপরে দেখুন গাছগুলো অনেক ফ্রেশ রয়েছে, অবশ্যই আপনারা চাইলে বাই করতে পারেন। আশা করছি ভিডিওটি অনেক হেল্পফুল হয়েছে। অবশ্যই একটা ভিডিওটিকে লাইক করে ভিডিওটিকে শেয়ার করে দিই, যেন আরও দর্শকের কাছে পৌঁছে যায়। আর যদি চাই স্মার্ট নেপিয়ার ইন্দোনেশিয়ানে বাই করতে, তাহলে ফ্লিপকার্ট বা অ্যামাজন থেকে বাই করতে অবশ্যই পারে। সো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। দোয়া রইল, আল্লাহ হাফেজ।